হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বরাবরের মতন আজকেও আমরা আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন বাংলাদেশ রেলওয়ে খালাসি পদের জন্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আপনাদের সামনে উপস্থিত করেছে। তো আর কথা না বেরিয়ে চলুন প্রশ্নটি দেখা যাক। প্রথমত, অবিরাম শব্দের অর্থ কী? উত্তর বালিশ। শিরে সংক্রান্তি বাগধারার অর্থ কী? উত্তর আসন্ন বিপদ। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের মতিচুর কোন ধরনের গ্রন্থ? উত্তর প্রবন্ধ। আমার ঘরের চাবি পরের হাতে গানটির রচয়িতাকে? উত্তর লালন শাহ। কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা কোনটি? উত্তর প্রলয় উল্লাস। বাঙালি মুসলমান কবিদের মধ্যে প্রথম সনেট রচয়িতা করেন কে? উত্তর কায়কোবাদ। ফারুক আহমদ কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর যশোরের মাজাইয়াল গ্রামে। পাঞ্জরি কবিতাটি কোন ছন্দে রচিত? উত্তর মাত্রাবৃত্ত। পদ্মরাগ কী ধরনের রচনা? উত্তর উপন্যাস। বেগম রোকেয়ার প্রকাশিত প্রথম গ্রন্থ কি? উত্তর পিপাসা মহরম। কবর নাটক যদি মুনির চৌধুরী লিখে থাকেন তাহলে কবর কবিতা কে লিখেছেন? উত্তর জসিমউদ্দিন। বেদের মেয়ে কী ধরনের রচনা? উত্তর নাটক। ঢাকা থেকে প্রকাশিত প্রথম গ্রন্থের রচয়িতাকে? উত্তর দীনবন্ধু মিত্র। টমস ক্যাভেন এর সঙ্গে তুলনা করা হয় কোন নাটককে? উত্তর নীলদর্পণ। কোন বাক্যটির শুদ্ধ প্রয়োগ হয়েছে? অন্যায়ের ফল অনিবার্য, অন্যায়ের ফল দুর্নিবার্য, অন্যায়ের ফল ভয়াবহ, এ সংবাদের সত্য সলাম। উত্তর অন্যায়ের ফল অনিবার্য। কোন বাক্যটি শুদ্ধ? দারিদ্র বাংলাদেশের প্রথম সমস্যা। দরিদ্র বাংলাদেশের প্রধান সমস্যা। দরিদ্রতা বাংলাদেশের প্রধান সমস্যা। দরিদ্রতা বাংলাদেশের আসল সমস্যা। উত্তর দরিদ্র বাংলাদেশের প্রধান সমস্যা। কোনটিতে অপপ্রয়োগ ঘটেছে? জবাবদিহি, মিথস্ক্রিয়া, একত্রিত, গৌরবিত। উত্তর একত্রিত। লস্ফ প্রদান করিল এর চলিত রূপ কি? উত্তর লাফ দিল। ভাষার মূল উপকরণ কি? উত্তর বাক্য। বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ রচনা করেন কে? উত্তর রাজা রামমোহন রায়। গণিত অংশের কিছু প্রশ্ন। এক্স পাওয়ার কিউব প্লাস 3x প্লাস 37 এর উৎপাদক কত? উত্তর এক্স প্লাস 3। 45 ইন্টু 2 মাইনাস 125 ইন্টু 3a পাওয়ার 4 এর উৎপাদক কত? উত্তর 5 ইন্টু 3। 3 ইন্টু 2 প্লাস 5a স্কোয়ার। 3 ইন্টু 2 5a স্কোয়ার। 450 টাকা বার্ষিক 6% সুদে কত বছরে সুদে আসলে 558 টাকা হবে? উত্তর 4 বছরে। যদি 2 গুণ 3 ইকুয়াল টু 812 হয়, 4 গুণ 5 ইকুয়াল টু 1620 হয়, তবে 6 ইন্টু 7 ইকুয়াল টু কত হবে? উত্তর 2428। পি মাইনাস কিউ ইকুয়াল টু 5। পি কিউ ইকুয়াল টু 3 হলে পি কিউব মাইনাস কিউ কিউব এর মান নির্ণয় করো। উত্তর 170। এ ইকুয়াল টু -3। বি ইকুয়াল টু 2 হলে 8a কিউব প্লাস 37a স্কোয়ার বি প্লাস 54ab স্কোয়ার প্লাস 27b কিউব এর মান নির্ণয় করো। উত্তর 0। a প্লাস বি ইকুয়াল টু 13 এবং a মাইনাস বি ইকুয়াল টু 3 হলে 2a স্কোয়ার প্লাস 2b স্কোয়ার এর মান নির্ণয় করো। উত্তর 178.40। 5x প্লাস 13, 5x মাইনাস 13 দুটি রাশির বর্গের অন্তরূপের প্রকাশ করো। উত্তর 5x স্কোয়ার মাইনাস 13 স্কোয়ার। x মাইনাস ওয়াই ইকুয়াল টু 3 এবং xy ইকুয়াল টু 10 হলে x প্লাস ওয়াই এর মান নির্ণয় করো। উত্তর 7। এক বাক্স আঙ্গুর 2750 টাকায় বিক্রয় করায় 450 টাকা ক্ষতি হলো। ওই আঙ্গুর 3600 টাকায় বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হতো? উত্তর লাভ হতো 400 টাকা। একটি ছাগল 10% ক্ষতিতে বিক্রয় করা হলো। বিক্রয় মূল্য 450 টাকার বেশি হলে 5% লাভ হতো। ছাগলটির ক্রয় মূল্য কত? উত্তর 3000 টাকা।
25 মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে সেই মূল্যের 20 টাকার কাপড় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? উত্তর, লাভ 25%। ক, খ ও গ এক জাতীয় রাশি এবং ক, খ 3 এর 4, খ, গ ইকুয়াল টু 6 এর 7 হলে ক, খ, গ ইকুয়াল টু কত? উত্তর, 9 এর 12 এর 14। যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ 10% বৃদ্ধি পায় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? উত্তর, 21%। দুটি সংখ্যার অনুপাত 5 এর 7 এবং এদের গসাগু হল 4। সংখ্যা দুটির লসাগু কত? উত্তর, 140। একটি মাঠের জমিতে সেচের সুযোগ আসার আগেও পরে ফলনের অনুপাত 4 এর 7। ওই মাঠে যে জমিতে আগে 304 কুইন্টাল ধান ফেলত, সেচ পাওয়ার পরে তার ফলন কত হবে? উত্তর, 532 কুইন্টাল। দুটি সংখ্যার অনুপাত 2 এর 3 এবং গসাগু 4 হলে বৃহত্তর সংখ্যাটি কত? উত্তর, 12। একটি কোণের মান তার পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোণটির মান কত? উত্তর, 300। আয়নায় প্রতিফলিত হলে নিচের কোন শব্দটির কোনো পরিবর্তন হবে না? ওপিটি, নাউন OTTO। উত্তর, OTTO। ক, খ ইকুয়াল টু 4 এর 7, খ, গ ইকুয়াল টু 10 এর 7 হলে ক, খ, গ নির্ণয় করো। উত্তর, 40 এর 70 এর 49। রেলওয়ে খালাসি নিয়োগ পরীক্ষার গুরুত্বপূর্ণ ইংরেজি প্রশ্ন। A passage to India is written by. Answer, E.M. Forster. The phrase Nuva Res means. Answer, New Race. Man is a political animal. Who said this? Answer, Aristotle. Teacher said the earth dash round the sun, moves, moved, has moved, will be moving. Answer, moves. When metal becomes hot, it expanding, expanded, expands. Uttar, expands. What dash at 10 o'clock when I phoned? Did you do? You were doing. Were you doing? Did you doing? Uttar, were you doing? And must I do the shopping, make it direct, and asked if she had to do the shopping. Loud as the cries of the victim was, where, recite, rang. Answer, where. The headmaster has to speak to you once, is wanting, was wanting, has wanting. Answer, once. His mathematics dash weak, is, are, have, none. Answer, are. I have a court, make it passive. Answer, a court is had by me. Since the voice, his conduct annoyed me. Uttar, I was annoyed at his conduct. The passive voice of panic seized me is. Answer, I was seized with panic. Could you please help me? Here could is asked us, present tense. Present continuous tense, past tense, past continuous tense. Uttar, past tense. Find out the tense of the following sentence. Let it be done. Present indefinite, past indefinite, present perfect, past perfect. Uttar, present indefinite. When you encounter a new culture, many embracing situation occurs. A misunderstanding, for, because of, to. Uttar, because of. Dash is convincing agreement. The project was not approved, although, however, despite, in spite. Uttar, despite. Dash, I didn't understand everything. I enjoyed the lecture, even in spite. Although us. Uttar, although. The dash capture of the book are more interesting and informative.
লাস্ট, লেটার, লেটার, অ্যাট, আনসার, লেটার, LATTER. This book is so exciting. I can hardly wait to get to the capture. Last, latest, new, youngest. উত্তর লাস্ট। রেলওয়ে খালাসি নিয়োগ পরীক্ষার গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান অংশ সমাধান। কোন জ্বালানি পোড়ালে সালফার ডাই অক্সাইড বাতাসে আসে? উত্তর ডিজেল। 1 কিলোবাইট সমান কত বাইট? উত্তর 1024 বাইট। প্রান্তিক হ্রদ কোন জলে অবস্থিত? উত্তর বান্দরবন। অলিভ টার্টল বাংলাদেশের কোন দ্বীপে পাওয়া যায়? উত্তর সেন্ট মার্টিন। মিয়ানমারের সাথে বাংলাদেশের কয়টি জেলার সীমান্ত রয়েছে? উত্তর 3টি। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের পক্ষে কে সর্বপ্রথম ডাবল সেঞ্চুরি করেন? উত্তর মুশফিক। কনসার্ট ফর বাংলাদেশ এর প্রধান শিল্পী কে? উত্তর জর্জ হ্যারিসন। চরমপত্র খ্যাত ব্যক্তিত্ব কে? উত্তর MR আখতার মুকুল। আমেরিকার কোন প্রেসিডেন্টের সময় ভিয়েতনাম যুদ্ধ সমাপ্ত হয়? উত্তর রিচার্ড নিক্সন। ডমিনো তত্ত্বটি কোন অঞ্চলের জন্য প্রযোজ্য ছিল? উত্তর দক্ষিণ পূর্ব এশিয়া। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের এই ভিডিও। আশা করছি সবারই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে চাকরি সম্বলিত যে কোনো ভিডিও আপলোড করা মাত্র যার নোটিফিকেশন আপনি পেতে পারেন। তো আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তীতে কোনো চাকরির নিয়োগ পরীক্ষার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।